লেবুতে প্রাকৃতিক ব্লিচিং উপাদান থাকে, তাই হলুদ হয়ে যাওয়া দাঁত সাদা করতে সবথেকে ভালো উপায় লেবু। এছাড়া লেবু আপনার দাঁত ও মাড়ির সুরক্ষার জন্য কিন্তু বেশ ভালো। 4 থেকে 5 ফোঁটা লেবুর রসের সঙ্গে হাফ চামচ নুন মিশিয়ে ভালো করে দাঁত মাজুন। যেখানে হলুদ হয়ে গেছে সেখানে ভালো করে উপর থেকে নিচের দিকে ঘষে মাজুন। 3 থেকে 4 মিনিট পর ভালো করে জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। যদি প্রতিদিন নিয়ম করে এইভাবে দাঁত মাজেন তাহলে কিন্তু 1 সপ্তাহের মধ্যেই আপনার দাঁত সাদা হয়ে যাবে। আপনার সাদা দাঁত যদি হলদে হয়ে গিয়ে থাকে তবে তা থেকে আবার পুনরায় সাদা করে তুলুন বেকিং সোডার সাহায্যে, কারণ বেকিং সোডা কিন্তু খুব সহজেই হলদে ছোপ পরিষ্কার করতে পারে। 1 চামচ বেকিং সোডা, 1 থেকে 2 চামচ লেবুর রস এবং হাফ চামচ ভিনিগার মিশিয়ে নিন। তা দিয়ে সকালে এবং রাত্রে খাওয়ার পর দাঁত মেজে নিন, এতে খুব তাড়াতাড়ি দাঁতের হলদে ভাব কেটে যাবে। কমলা লেবুর খোসায় ভিটামিন সি ও ক্যালসিয়াম থাকে, যা আপনার হলদে দাঁত সাদা করার জন্য অত্যন্ত কার্যকারী। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে কমলা লেবুর খোসা দাঁতে ঘষুন। 1 সপ্তাহ নিয়মিত কমলা লেবুর খোসা দাঁতে ঘষলে আপনার দাঁত ঝকঝকে সাদা হয়ে যাবেই। নারকেল তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, তাই আপনার ওরাল হেলথ যদি দুর্বল হয় সেক্ষেত্রে আপনার হলুদ দাঁত সাদা করার জন্য সবথেকে ভালো উপায় হলো নারকেল তেল। 1 চামচ নারকেল তেল নিয়ে ধীরে ধীরে 15 থেকে 20 মিনিট ধরে আঙ্গুল দিয়ে চেপে উপর থেকে নিচের দিকে ঘষুন। রাতে শুতে যাওয়ার আগে নিয়মিত করেই দেখুন, এতে আপনার দাঁত সাদা ও ঝকঝকে হয়ে যাবে। নুন আপনার দাঁত সাদা করে খুব সহজেই, এছাড়াও এটি আপনার ওরাল হেলথেরও খেয়াল রাখে। দাঁত পরিষ্কার করার জন্য নিয়মিত নুন ব্যবহার করলে আপনার দাঁত তো সাদা হবেই, তার সঙ্গে মুখের ভিতরের ব্যাকটেরিয়াগুলিও নষ্ট হবে এবং দাঁত ও মাড়ির সমস্যা দূর হবে। প্রতিদিন দিনে ও রাতে ব্রাশ করার সময় আপনার পেস্টের সাথে 1 চামচ লবণ মিশিয়ে নিন। এছাড়া শুধু লবণ দিয়েও আপনি উপর থেকে নিচের দিকে দাঁত ঘষে মাজতে পারেন। বেকিং সোডা, লবণ ও লেবুর রস মিশিয়ে ওই মিশ্রণটি দিয়ে দাঁত মাজুন, এতেও কিন্তু মাত্র 1 সপ্তাহে আপনার দাঁত মুক্তোর মতো সাদা হয়ে যাবে।